মনে আছে তুমি বলেছিলে বৃষ্টির নিজস্ব কোনো রং নেই। আজ দেখো আমার জানলার কাছ বেয়ে যে জল নেমে আসছে তার রং গাঢ় নীল। একেবারে বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় বন্ধুরা, কেমন আছেন সবাই? আমি আপনাদের সামনে আমার নিজের লেখা একটা কবিতা নিয়ে আবারও হাজির হলাম। অনেকেই পার্সোনালি আমাকে বলেছেন যে আসলে আমি যেন নিজে কবিতা আবৃত্তি করে শোনাই। সেই উদ্দেশ্যে আপনাদেরকে একটা আমার লেখা কবিতা মেঘের কান্না আমি আপনাদেরকে শোনাতে যাচ্ছি। মেঘের কান্না, মোহাম্মদ নাসিরউদ্দিন। আমি নিজেই। এখন আর মেঘ ডাকে না, আকাশ সরাসরি বুক চিরে কান্না নামায়। তুমি একে বৃষ্টি বলতে পারো, কিন্তু আমি একে বলি এক টুকরো মেঘের আত্মহত্যা। শহরের পিচঢালা রাস্তাটা এখন আয়নার মতো চকচক করছে। সেখানে নিয়ন আলোর প্রতিফলনে আমি তোমাকে খুঁজি না, আমি খুঁজি আমাদের ফেলে আসা সেই যুগল ছায়া দুটোকে, যা একদাই পথেই হেঁটে বেড়াতো। মনে আছে তুমি বলেছিলে বৃষ্টির নিজস্ব কোনো রং নেই। আজ দেখো আমার জানলার কাছ বেয়ে যে জল নেমে আসছে তার রং গাঢ় নীল, একেবারে বিষাদের মতো নীল। বাতাসে এখন সোদামাটির তীব্র গন্ধ, অথচ আমার নাসিকার অন্ধে এসে লাগছে কেবলই তোমার স্পর্শের অবিনশ্বর ঘ্রাণ। এই যে জলকণারা আমার আঙ্গুল ছুঁয়ে দিচ্ছে, এরা আসলে জল নয়, এরা এক একটা অলিখিত চিঠি, যা কোনোদিন কোনো ডাকবাক্সে পৌঁছায়নি। মেঘেদের এই তুমুল কোলাহলে চারপাশ স্তব্ধ হয়ে আসে। আমি চোখ বুঝলেই শুনতে পাই সে না বলা কথাদের চিৎকার, যা আমরা দুজনে মিলে একদিন স্তব্ধতার এক অদ্ভুত চাদরে ঢেকে রেখেছিলাম। বৃষ্টি এসে আজ সে চাদর ভিজিয়ে দিয়েছে, আর নগ্ন হয়ে বেরিয়ে এসেছে আমাদের যৌথ একাকিত্ব। হে বর্ষণ, তুমি ঝরে পড়ো অবিরল, ভিজিয়ে দাও এই অহংকারী শহরের বুক। যতক্ষণ না এ বুকের ভেতরে তপ্ত মরুভূমি এক শীতল হ্রদে পরিণত হয়, ততক্ষণ তুমি থেমো না। আজ রাতে কোনো ছাতা নেই, কোনো আড়াল নেই, আজ শুধু জল আর পাথরের মুখোমুখি দাঁড়িয়ে থাকা। বৃষ্টি প্রতিটি ফোঁটায় ফোঁটায় মেঘেদের করুণ আত্মহত্যা। বৃষ্টি যেন নিয়মের অবিরল ধারায় জীবনের গল্প লেখা নিদারুণ স্মৃতিগাথা। ধন্যবাদ সবাইকে।